সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 24শে সেপ্টেম্বর 2020, সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে রিয়া ডেইরি ফার্মে। আর এই রিয়া ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া। তো এর আগেও রিয়া ডেইরি ফার্মের বেশ কিছু পর্ব আপনাদের দেখিয়েছি। এই রিয়া ডেইরি ফার্ম থেকে মূলত দুধের গাভী ও প্রেগনেন্ট গাভী বিক্রি করা হয়। তো প্রতিবারে নেয় আবারও বেশ কিছু নতুন গাভী ওনারা সংগ্রহ করছে। আর আমাদের আজকের পর্বে সেই গাভীগুলোই আপনাদের দেখাবো আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একদম শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু বলেন। আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমি রিয়া ডেইরি ফার্মের মালিক। আপনার ফার্মটা কোথায়? পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম। চৌবাড়িয়া হারোপাড়াতে। একজন গরু ব্যবসায়ী? জি। তো বর্তমানে আপনার কাছে কতগুলো গরু আছে? গাভী প্রায় 25-30টা গাভী আছে। 25-30টা গাভী আছে? জি। শুধু কি গাভী? প্রেগনেন্ট আছে, বাচ্চাওয়ালা আছে, সব রকম প্রেগনেন্ট ও বাচ্চালা মিশে 25-30টার মতো গাভী আছে। আচ্ছা, তো কেমন দাম থেকে শুরু করে কেমন দাম পর্যন্ত আছে? দাম ধরেন 1,20,000 থেকে শুরু করে আপনার 2,35,000 পর্যন্ত আছে। সব ধরনের গরুই আছে। জি। ক্রেতারা যেমন গরু চায়, কেউ নিতে চাইলে সরজমিনে এসে গরুগুলো যাচাই বাছাই করে দেখে নিতে পারবে। জি জি। তো কিছু ক্রেতাও আছে বুঝি। জি জি। একটু কথা বলি। হ্যাঁ কথা বলে দেখি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা? জি ভালো আছি। কোত্থেকে আইছেন? আমরা কুমিল্লা জেলা হোমনা থানা বিটিকাল মিনা গ্রাম। কুমিল্লার হোমনা থেকে আসছেন? জি জি। তো খোঁজ পেলেন কিভাবে? এই সন্ধান টিভি দেখে সন্ধান টিভি দেখেই আসছেন? জি। কবে আসছিলেন? গতকাল। গতকালকে? গরু হয়েছে? জি একটা কিনছি, গাভী কিনছি একটা, হ্যাঁ। একটা বকনা বাচ্চা কিনছি। একটা গাভী আর একটা বকনা বাচ্চা কিনছেন? জি। গাভীটা কি দুধের গাভী? জি। দুধ দেখে নিছেন? দুধ দেখেছি 15+ বলছে, আশা করি 12+ হবে। 15+ সে বলছে, আপনি আশা করছেন 12+ হবে। আপনি কি দহন করে দেখছেন? জি সকালে তো পাইছি। সকালে কতটুকু হয়েছে? 10। সকালবেলা 10 হয়েছে। লিটারে মাপছেন? জি। মাপে দেখছেন একদম? জি। তো এই গাভী যদি আপনার বাসায় যা কোনো রকম সমস্যা হয়, সে দায়ভার কার? আপনার না খামারের? হেডেছে আমার নিজেরই। নিজের জিনিস নিজেকে কিন্তু বুঝে নিতে হবে, যেহেতু সরজমিনে আসছেন। আমরা এটাও বলে থাকি যে আপনারা যখনই নেবেন সরজমিনে আসে সকাল বিকাল দুধ দহন করে দেখবেন, একদিনের জায়গায় 2 দিন থাকবেন, থাকে নিজের গরু নিজে বুঝে নিয়ে যাবেন। কারণ এই গরুগুলো নিয়ে যাওয়ার পরে তারা কি কথা বললো না বললো সেটা কোনো কথা না। বুঝে নিয়েছেন? সন্তুষ্ট আপনারা? জি সন্তোষ। কেমন দাম পড়ছে? ভালোই। দাম কেমন পড়ছে? কত টাকা? এই গাভী একটা নিচ্ছি কেন 1,85,000। 1,85,000। দুধ কতটুকু সকালে 10 পাইছেন? জি। আচ্ছা। তো এখানে যে আসছেন কি কি সুযোগ সুবিধা ওনারা দিয়েছিল? সব ধরনের সুযোগ সুবিধা আছে। সব ধরনের? কোনো অভিযোগ নাই তো? জি না। কোনো অভিযোগ নাই। আচ্ছা, তো ঠিক আছে, আপনিও আপনার খামারের জন্য শুভকামনা। ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো হালিম ভাই, ক্রেতার সঙ্গেও তো কথা বললাম, কি কি সুযোগ সুবিধা দিয়েছেন, কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি করলেন সেসব বিষয়ে জানলাম। তো চলেন এবার যে আপনার বাকি যে গরুগুলো আছে সেইগুলো আমার দর্শকদের দেখাই, আর আপনি যে সঠিক তথ্য সেইগুলো আমাদের সামনে একটু উপস্থাপন করেন। আচ্ছা ঠিক আছে। তো এটা থেকে শুরু করি, চলেন। ভাই একদম শুরুতেই একটা গরু আছে, এই গরুটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানান। ওটা জাত হলস্টিয়ান ফিজিয়ান, 6 দাঁত বয়স, বাচ্চা দিবে হয়তো 20 দিনের মধ্যে। প্রেগনেন্ট? জি। 20 দিনের মতো বাকি আছে? জি। 6 দাঁত? জি। সেকেন্ড না থার্ড? সেকেন্ড বাচ্চা। সেকেন্ড বাচ্চা। জি। গাভীটার 4টা বাট ফাটায় দেখছেন? অবশ্যই, আমি যখন কিনে নিয়ে আসি টাকা দিয়ে, অবশ্যই আমার দেখে নিয়ে আসতে হয়েছে। তারপরেও যে নিবে সে 4টে বান দেখে নিয়ে যাবে। খালি বান দিয়ে 8 বার হলে যে দুধ ক্লিয়ার আসে তা কিন্তু না, দেখতে হবে যে বাটটা শক্ত কিনা নরম। কারণ আপনি বানকানা গরু অল্প টাকাতে কিনে নিয়ে এসে বান ভালো বলে বিক্রি করতে পারলে 1,00,000 টাকা লাভ হবে। অবশ্যই, একটা গাবি গরুর বানই সম্পদ। হ্যাঁ, তো যে নিবে তাকে অবশ্যই দেখে নিতে হবে, আপনাকে 1,00,000 টাকা লাভ করতে দেওয়া যাবে না। অবশ্যই, আমি তো প্রত্যেকটা প্রতিবেদনেই বলে রাখতেছি যে আমার কথা বিশ্বাস না করে আপনি সরাসরি গরুগুলো দেখে তারপরে সংগ্রহ করুন। বিশ্বাস তো আমরা এতদিন করছিলামই শুরু থেকেই। অবশ্যই, সেই বিশ্বাসের প্রতিদান তো পাই নাই। এখনো মানুষ অবত আছে ভাই। এখনো মানে এই প্রতারণার ফাঁদ পাতি রাখছি আমরা, এর মধ্যে পা অনেক দিচ্ছে। আচ্ছা, তো এখনো কি প্রতারণা করতেছেন? অবশ্যই, মানে সুযোগ পাইলে কে না ছাড়ে, সবাই ব্যবহার করতেছে। অবশ্যই। আচ্ছা, তো এই গরুটা আপনার 20 দিন বাকি আছে। জি। হালিম ভাই, একটা কথা ভালো লাগলো যে আপনি অকপট স্বীকার করতেছেন জি। যে এখনো প্রতারণার ফাঁদ পাতা আছে, এখনো মানুষ অহরহ পা দিচ্ছে। জি। এত কথা বলার পরেও, এত সচেতন করার পরেও সচেতন হচ্ছে না। জি জি জি।
তো এই গরুটা কেমন দাম পড়বে? এটার দাম রাখবো ভাই 2,30,000। 2,30,000। জি। আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে? হ্যাঁ, দরদামের সুযোগ আছে। কোনো ক্রেতা নিতে চাইলে সরজমিনে আসবে, গরুটার গুণগত মানে সন্তুষ্ট হলে তার আইডিয়া যদি খাটে যে এই গরুটা 2,30,000 দাম চাইছে, এতটুকু দুধ হবে, যদি সব কিছুতে অ্যাডজাস্ট হয় সে নিবে, না হলে নেওয়ার দরকার নাই। না না, তা আমি তো ওইভাবে কাউকে বাধ্যতামূলক বলতেছি না। জি, অবশ্যই। পাশে আর একটা গরু আছে, এই গরুটা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটা সম্পর্কে একটু জানান। এটা 4 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে। 4 দাঁতে সেকেন্ড বাচ্চা দিবে। জি। কতদিন বাকি আছে? এটা বাকি আছে 10-12 দিন। 10-12 দিন বাকি আছে। জি। আচ্ছা, উলান পালান নামা শুরু হয়ে গেছে। এগুলো সব ঠিক আছে তো? অবশ্যই, আমি তো একটা কথাই বারে বারে বলতেছি যে ভাই দেখে নেবেন। দেখে নেবেন, ঠিক আছে না আছে এটা জিজ্ঞেস করা থেকে দেখে নেবেন। দেখে নেওয়াই ভালো। সব ঠিক নাই সেটাও ঠিক বলে বিক্রি করা যায়, অবশ্যই দেখে নিতে হবে। যেহেতু অনলাইনে অনেক রকম প্রতারণা এখন হয়। তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন? এটার দাম একটু বেশি ভাই, এটা 2,35,000। 2,35,000 দাম চাওয়া? জি, এটাই সবচেয়ে বেশি। দর দাম করে নেওয়া যাবে? জি জি। আচ্ছা, পাশে একটা বাচ্চা সহ গাভী আছে, দুধ খাচ্ছে, চলেন এটা দেখি। হ্যাঁ দেখেন, বাচ্চা সহ গাভীটা কি জাতের? এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান। গতকাল 12টা 1টার দিকে বাচ্চা হয়েছে। কি বাচ্চা হয়েছে? বকনা বাচ্চা। বকনা বাচ্চা? জি। বাচ্চার বয়স? বয়স মোটামুটি ধরেন এখনো 24 ঘন্টা হয় নাই। 24 ঘন্টা এখনো হয় নাই? না। আচ্ছা, তো গেজা টেজা টানতেছেন? হ্যাঁ অবশ্যই। কি বুঝতেছেন? ভালোই বুঝতেছি। এখন আমি আসলে ভাই এ গরুর দুধের গ্যারান্টি এখনো দিতে পারবো না। পরিপূর্ণ আসলে দেখে বলতে পারবেন। জি। যাক, নিজেদের যে আপনারা আস্তে আস্তে শুধরা নিচ্ছেন, আগে তো গাব গরুর দুধের কথা বলতেন। অবশ্যই গাব গরুর আগে মেন কথা, গাব গরুর দুধ যদি একটু সামসুম ভালো হয় 30-35 লিটার 40 লিটারের দুধের গরু পাওয়া যায়। এখনও নেটে বড় বড় যারা খামারি তারা 40-50 লিটার দুধে বেচে। তো আমার জীবনে আমি 50 লিটার দুধের গরু কোনদিন দেখি নেই ভাই, বেশিও নেই। আচ্ছা, তো আপনার যে এটা বাচ্চা দিচ্ছে কতটুকু দুধ হয় তাকে দেখে বুঝে নিতে হবে। জি জি। দাম পড়বে কেমন? এটার দাম রাখা যাবে 2,20,000। 2,20,000। গাভী এবং বাচ্চা দুটোই সুস্থ আছে? অবশ্যই সুস্থ আছে। দেখেন বাচ্চা দুধ খাচ্ছে, আর গাভীর চলাচল দেখলেই বুঝতে পারবেন যে সুস্থ কি অসুস্থ। আচ্ছা, তো তারপর যে যখন নেবে সরজমিনে যেহেতু আসবে, সব কিছু দিক বিবেচনা করে দেখে নিতে পারবে। জি জি। দাম 2,20,000। জি। বাচ্চা সহ গাভী আছে, এই গাভীটা প্রসঙ্গে আমাদের একটু জানান। এটা বাচ্চা দিছে আজ 4-5 দিন হলো। 4-5 দিন হলো বাচ্চা দিছে? জি। বাচ্চার বয়স? বাচ্চার বয়স 4-5 দিন। কি বাচ্চা? বকন বাচ্চা। গাভীটার বয়স? 4 দাঁত বয়স, প্রথম বাচ্চা। 4 দাঁতে প্রথম বাচ্চা। জি। 4 দিনে কতটুকু দুধ হয়? 1 কেজির সাথে খাইছে। কেজির সাথে? জি। সকালে? জি। বিকালে? বিকালবেলা মোটামুটি 3-4 কেজি টানতেছি বাচ্চা খাওয়ার পরে। 10-11 কেজি এখন টানতেছেন? জি। আচ্ছা, তো এই গরুটার দাম পড়বে কেমন? এটার দাম রাখবো 2 লাখ টাকা। 2 লাখ টাকা দাম রাখবেন? জি। দরদাম করা যাবে? জি। আচ্ছা, তো পাশে আরেকটা গাভী আছে, ছোট একটা গাভী আছে, চলেন ওই গাভীটা আমাদের দেখেন। এই ছোট গাভীটা কি জাতের? এটা জাত তো ধরেন নেটের পরিচিত রানী শঙ্কর, কিন্তু এখন তো হলস্টাইন ফ্রিজিয়ান একটু খরচ বেরিয়েছে। ফ্রিজিয়ান। এই গরুটার সঙ্গে বাচ্চা আছে? জি। বাচ্চা কয়দিন বয়স? বাচ্চার বয়স আজ 10-12 দিন হয়ে গেছে। 10-12 দিন। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। আর গাভীটার বয়স? 4 দাঁত। 4 দাঁত। জি। কয় নাম্বার? দ্বিতীয় ভাই বিয়ান। দ্বিতীয় বাচ্চা। তো এটার দুধ তো পরিপূর্ণ চলে আসছে? হ্যাঁ মোটামুটি, মানে বাচ্চা দিন ভরে খাচ্ছে, খাওয়ার পরে দেখা যাচ্ছে 2 বেলায় এই অবস্থায় যদি কেউ নাই 12 লিটার দুধের 12 কেজি দুধের গ্যারান্টি। আচ্ছা, তো এই গরুটার দুধ 12 কেজি দহন করে বুঝে নিয়ে দরদাম করতে পারবে? জি। দাম পড়বে কেমন? এটার দাম চাচ্ছি 1,60,000। 1,60,000, 12 কেজি দুধ দহন করে বুঝাই দিবেন? জি। আচ্ছা, তো যে ক্রেতা নেবে তাকে নিজ দায়িত্বে বুঝে নিতে হবে, তারপরে যদি দুধ কম বেশি হয় সে তার গাফিলতির জন্য হচ্ছে। জি জি জি। এই পাশে একটা লাল গরু আছে, এটা? এটা জার্সি গরু ভাই। জার্সি? জি। এই গরুটার বয়স? বয়স এখনো দাঁত হয় নাই, প্রেগনেন্ট বর্তমান। কতদিন? 5 মাস শেষে 6 মাস রানিং চলতেছে। দাঁত হইছে? না এখনো দাঁত হয়নি। চেক দিয়ে আনছেন? অবশ্যই কালকে আমার বাড়িতে নিয়ে আসি চেক দিছে। যে নিবে সে চেক দিয়ে নিতে পারবে? অবশ্যই 100% গ্যারান্টি আছে। না হলে তো 13 মাস হয়ে গেলেও বাচ্চা দিবে না। না, এটা আমি আপনার সাথে চুক্তি থাকবো, আপনার থাইকে চেক দিয়ে দেবো। আচ্ছা, তো এই গরুটার দাম পড়বে কেমন? এটার দাম রাখবো 1,20,000। 1,20,000। একটা জার্সি গরু, 5 মাসের প্রেগনেন্ট, দাঁত হয়েছে? না এখনো দাঁত হয় হয় নাই। না। তো যে কোনো সময় যে কোনো ক্রেতা সরজমিনে দেখে চেক দিয়ে নিতে পারবে? জি জি। পাশে একটা ছোট বাচ্চা আছে, এটা? ওইটা ভাই বিক্রি করে দিছি। ওই যে ভাই যে বললো যে দুইটা, একটা গাভী একটা বাচ্চা নিছি। বাচ্চাটা কত টাকায় নিছে? বাচ্চাটা নিছে 58,000 টাকা। 58,000 টাকায়। বিক্রি মাল আমরা না দেখাই, পাশে যেটা আছে এটা? এটা আছে। এইটা আছে? জি। এই গরুটা?
এটা আপনার ফিজিয়ান, দাম রাখা যাবে 42,000। 42,000 দরদাম করা যাবে। জি জি। পাশের একটা লাল আছে, এটা ওটা আপনার জার্সি ক্রস। জার্সি ক্রস। জি। এইটার বয়স? এটার বয়স 6 মাস 7 মাস চলছে। 6 মাস। দাম? দাম 35,000 একদম। 35,000। এই পাশে আপনার টানা গাব গরু আছে। জি জি জি। তো চলেন একটা দুটা টানা গাব গরু দেখাই। হ্যাঁ, আসলে তো গরু অনেকগুলো আছে, সবগুলো দেখানো তো সম্ভব না, আমরা বেছে বেছে দেখাই। শুরুর গরুটা একটু বলেন। এটা আপনার মোটামুটি 8 মাস শেষ হওয়া ধরেন 8 মাস 15 দিনের মতো প্রেগনেন্ট হয়েছে, 8 মাস এখনো মাস খানেক। জি। আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে? দাঁত কয়টা? 4 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে। 4 দাঁতের সেকেন্ড বাচ্চা। জি। দাম কেমন? এটার দাম রাখা যাবে 1,85,000। 1,85,000। আচ্ছা, তো পাশে আরেকটা লাল সাদা আছে, এটা আমাদের দেখান। এটা আপনার জার্সির সাথে হলস্টিয়ান ফিজিয়ান করা। জাস্টিস সঙ্গে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস। জি। এই গরুটার বয়স? এটার বয়স আপনার 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে। 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে। জি। কতদিন বাকি আছে? এটার বাকি আছে এখনো মোটামুটি ওই রকমই 1 মাস। 1 মাসের মতো। জি। তো এই গরুটার দাম পড়বে কেমন? এটার দাম একটু বেশি ভাই, এটা 2,20,000 রাখা যাবে। 2,20,000 টাকা। জি। এই গরুগুলো এখন রেডি হয় না, এইভাবে বোঝা যাচ্ছে না। জি, এখন মেন কথা, এখন খালি একটু জাস্ট আইডিয়া দিচ্ছি মানুষকে। আচ্ছা, রেডি হলে বা এখন যদি কারো আইডিয়া বুঝতে পারে, গরু সম্পর্কে জানতে পারে, সে নেবে, না হলে হয়তো কেউ নিতে পারবে না। জি জি জি। এই পাশে যেটা আছে এটা? এটা দেখছেন ভাই, এটা কিন্তু আগের পর্বে দেখছিলেন। হ্যাঁ হ্যাঁ। কেমন দাম এটা চাচ্ছিলেন? বলছিলাম 1,85,000। এই পর্বে? এই পর্বে ওই দামই ফিক্সড রেট, দামাদামি চলবে না। আচ্ছা, এই পাশে যে আরেকটা আছে এটা? এটা আপনার উলানের রস চলে আসছে, এটা 15-20 দিন 25 দিনের মধ্যে চলে বাচ্চা দিবে। বাচ্চা দিবে? কয় নাম্বার বাচ্চা দিবে? সেকেন্ড বাচ্চা দিবে, 6 দাঁত বয়স। 6 দাঁত। দাম কেমন? দাম রাখা যাবে ওটা 1,65,000। 1,65,000। সবশেষে একটা বড় গরু আছে, এটা? এটা আপনার 4 দাঁত বয়স হয়েছে, মাত্র বাচ্চা এখনো দেওয়া দেরি আছে, 1 মাস সময় আছে। 1 মাসের মতো বাকি আছে। জি, প্রথম বাচ্চা দিবে। এই গরুটার দাম পড়বে কেমন? এটার দাম একটু বেশি, এটার দাম রাখা যাবে 1,95,000। 1,95,000। বর্তমানে আপনার কাছে এই গরুগুলোই ছিল, ওই পাশে কিছু সংখ্যক গরু আছে। চলেন আমরা এক নজরে ক্যামেরা একটু দেখাই দিই, হ্যাঁ দেখুন। আর আপনি এগুলো সম্পর্কে একটু জানান। তো এইগুলো মূলত আপনার হচ্ছে 5 থেকে 8 মাসের প্রেগনেন্ট, যেইগুলো এখন আপনি স্টকে রাখছেন, যে বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে বা এই সময় যদি কারো পছন্দ হয়, সে সরজমিনে দেখে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, মেন কথা সবাই দেখা যায় যে কিছু সময় কিছু কিছু পাবলিকের ধরুন প্রেগনেন্ট গরু খোঁজে, কিন্তু চালানে হয় না, মানে ভালো গরু কিনতে চায় কিন্তু চালান অল্প। আর সেই জন্য আমি এরকম ধরনের কিছু গাভী রাখছি, যদি এই অবস্থায় কেউ নেয় তো আমি দিতে পারবো ইনশাল্লাহ। এই পাশে শুরুতে যে গরুটা আছে এইগুলা? এটা আপনার 4 দাঁত বয়স, 6 মাস শেষ হয়, 7 মাস প্রেগনেন্ট। 7 মাসের প্রেগনেন্ট। কয় নাম্বার বাচ্চা দিবে? এটা আমার গেরস্ত বলছে প্রথম, আমার হিসেবে মনে হয় দ্বিতীয় বাচ্চা দিবে। দাম পড়বে কেমন? এটার দাম পড়বে এটা দামাদামি যদি না করে, এটার দাম রাখা যাবে 1,65,000। 1,65,000। জি। পাশে আর একটা কি শাহিয়াল গরু? এটা আপনি, হ্যাঁ, জার্সির সাথে শাহিয়াল ক্রস। এই গরুটার কেমন বয়স, কেমন দাম? এটাও আমার পাশের গ্রামের গরু, আমার বাড়ির সাথে আর গরু। এটার বয়স ধরেন আগে একটা বাচ্চা দিছে, এটা 2 নম্বর বাচ্চা দিবে। তো এটার দাম রাখা যাবে ভাই, এই অবস্থায় যদি কেউ নেয়, এটার দাম রাখবো 1,60,000 টাকা। 1,60,000 এই অবস্থায় নিলে। পাশে আর একটা সাদা কালো আছে, এটা? এটা ফিজিয়ান। ফিজিয়ান। এই গরুটা সম্পর্কে একটু জানাই। এটা জাত আপনার ফিজিয়ান গরু, 8 মাস প্রেগনেন্ট, 1 মাস সময় আছে এখনো। এইটার দাম? এটার দাম রাখবো 1,45,000। আচ্ছা, পাশে যেটা আছে এটা? এটা আপনার শাহিয়ালের সাথে জার্সি ক্রস। শাহিয়াল জার্সি ক্রস। জি, তবে শাহিয়ালের অংশটাই আর বেশি। বেশি? জি। আচ্ছা, এই গরুটার বয়সের দাম? এটা আপনার আগে 2 বাচ্চা দিছে, এবার 3 নাম্বার বাচ্চা হবে। আর দাম? দাম রাখা যাবে এটা 1,55,000। 55। পাশে একটা কালো গরু আছে, এটা? ওইটা আপনার ফিজিয়ানের সাথে জার্সি ক্রস। আচ্ছা, এই গরুটার বয়সের দাম? এটা আপনার 6 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে। এটার দাম রাখবো 1,65,000। 1,65,000। জি। পাশে যে আরো একটা আছে, এটা? ওইটা আপনার অস্ট্রেলিয়ান, মশি অস্ট্রেলিয়ান যেটা বলে। মশি অস্ট্রেলিয়ান। জি। এই গরুটার বয়সের দাম? ওইটা আপনার 4 দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে, বর্তমান 8 মাসের প্রেগনেন্ট, 1 মাস সময় আছে এখনো। আচ্ছা, দাম পড়বে কেমন? ওটার দাম রাখবো 1,50,000। এটার দাম? ওইটার দাম রাখা যাবে ভাই 1,50,000 টাকা। ওলান চলে আসে, কতদিন বাকি আছে? মোটামুটি এখনো 1 মাস ওভার সময় লাগবে। কয় নাম্বার বাচ্চা দিবে? এটা প্রথম বাচ্চা, মানে সেকেন্ড বাচ্চা দিবে। তো হালিম ভাই, এইগুলো মূলত প্রেগনেন্ট গরু আপনার? জি জি। কারো পছন্দ হলে সরজমিনে এসে দেখে নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই দেখি। আর ওই পাশে কিছু রেডি গরু আছে? রেডি করে মেন কথা, আমি কিন্তু সেক্টর 2টা এরকম করে রাখছি, যেগুলো বর্তমান বাচ্চা দিবে কিংবা বাচ্চা হয়েছে, এগুলো কিন্তু সামনে রাখছি। আর যেগুলো একটু কম নামানো, এগুলো কিন্তু দামও অনেক কম। এই একটা গরু
দেখেন হনে যে গরুগুলো দেখছেন সেই তুলনা হিসেবে এ গরুর দাম কিন্তু 2 লাখ টাকার উপরে আসে, কিন্তু এখন আমি দাম বলেছি 1,65,000। এখন যখন এই গরুগুলো রেডি হবে তখন কিন্তু এর দাম অনেক। পালাক্রমে দামটা জি বাড়বে। জি জি জি। আচ্ছা। তো এখন যদি এই অবস্থায় নাই, আমার লাভ দেওয়ার উদ্দেশ্য, আমি কিনে নিয়ে আইছি, 2 টাকা লাভ হলে বিক্রি করব, আর লাভ না হলে এগুলো বেচবো না। রেডি হলে তখন বেচবেন। জি, তখন বেচবো। তো হালিম ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, বলার কিছু থাকে না ভাই। তারপরে মেন কথা, যারা গরু নিবে খামারে আসবে, খামারে আসা মেন কথা, আমার এখানে থাকার মতো সুযোগ আছে, থাইকে দেখে নিয়ে যেতে পারবে গরু। মানে সুযোগ সুবিধা সবকিছুই আছে। জি জি জি, এটাই বলবো, আর কি বলবো। এইটাই, তাছাড়া কিছু বলার নেই। জি জি, ওই বারে বারে এক কথা, মানুষ তাতে খারাপ বলে আর। তো ঠিক আছে হালিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আর আপনার গরুগুলো দেখানোর জন্য। আপনাকে আর দর্শক, হালিম ভাইদের নিজেদেরও একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, রিয়া ডেইরি ফার্ম। সেই চ্যানেলে তাদের নিত্য নতুন গরুগুলোর কালেকশনটা দেখানো হয়। তো আপনারা চাইলে সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে তাদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন, তাদের গরুগুলো দেখতে পারেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম।